তো বিজেপির জয়শ্রীরাম ধোনি যেন কিছুতে পিছু ছাড়ছে না, এমনকি এবার যথারীতি পৌঁছে গেল পার্লামেন্টেও। কারণ লোকসভায় শপথ গ্রহণের সময় বাবুল সুপ্রিয় এবং দেবশ্রী চৌধুরী হাজির হতেই উঠল এই জয়শ্রীরাম ধোনি, যার লাইভ আপডেট দেখিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, ভবিষ্যতে এই সম্পর্কিত যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য হচ্ছে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার আগে পৌঁছায় আপনার কাছে। এবং আরেকটি রিকোয়েস্ট আপনার কাছে, ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক কামাকানোকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো সপ্তদশ লোকসভা অধিবেশনের প্রথম দিনও লোকসভা নির্বাচনের মতোই নাটকীয়পূর্ণ হয়ে উঠল। প্রথম দিনেই যথারীতি নবনির্বাচিত সাংসদদের শপথ গ্রহণের পর্ব ছিল, তবে এই শপথ গ্রহণ পর্বেও শোনা গেল সেই জয়শ্রীরামের স্লোগান। সোমবার এই শপথ গ্রহণে বাবুল সুপ্রিয় এবং দেবশ্রী চৌধুরী উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিজেপির এই দুই সাংসদও। বাবুল সুপ্রিয়কে শপথ গ্রহণে আমন্ত্রণ জানাতেই বিজেপি সমর্থকরা জয়শ্রীরাম স্লোগান দিতে শুরু করে। এরপরে যখন শপথ গ্রহণে দেবশ্রী চৌধুরী উপস্থিত হন, তখনও সেই একই জিনিসের পুনরাবৃত্তি হয়। অন্যদিকে আবার এই ঘটনার প্রতিক্রিয়ায় নির্দল সাংসদ অমরাবতী বলেন, এই ধ্বনির জন্য এটা সঠিক স্থান নয়, এর জন্য মন্দির রয়েছে। প্রত্যেক ভগবান সমান, কোনো একজনকে টার্গেট করে সেই নাম নেওয়া অত্যন্ত অন্যায়। এবং এই ভিডিও প্রকাশ্যে আসতেই যথারীতি ভাইরাল হয়ে গিয়েছে। এরপরে চলুন আমরা দেখে নিই সেই ভিডিওটি। I, Babul Supriyo, having been elected a member of the House of the People, do solemnly affirm that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity of India, and that I will faithfully discharge the duty upon which I am about to enter. Thank you. এরপরে এই বিষয়ে আপনার কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। হ্যাভ এ নাইস ডে।